আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো কানাডার স্নো পড়ে চতুর্দিকে যে অবস্থা হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই বাড়িটাতে আমরা থাকি, এই বাড়ির সামন এবং আশপাশের পরিবেশ আপনাদেরকে দেখাবো। বলে রাখি, এই বছর খুব বেশি স্নো পড়ে নাই। আজকে অনেক দিন পর স্নো পড়লো। আমার মনে হয় জানুয়ারির 22 তারিখের পরে আজকে মনে হয় এই প্রথম স্নো পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচণ্ড স্নো পড়ছে। এই দেখেন, গাড়ি উপরে প্রচণ্ড স্নো সব দিকে এখনও পড়তেছে। এটা আসলে রাস্তা। তো আজকে দিনের বেলায় স্নো হওয়াতে এখনও সিটির লোকেরা হয়তো আসতে পারে নাই। যখন স্নো বন্ধ হবে তখন তারা আসবে, রাস্তা পরিষ্কার করে দিবে, তখন এদিকে গাড়ি চলাচল করবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের রাস্তায় গাড়ি চলাচল করতেছে। সিটির লোকেরা জরুরি ভিত্তিতে ইমার্জেন্সিভাবে মেইন রোডটাকেই পরিষ্কার করে দিয়েছে স্নো, যার দরুন গাড়ি চলাচল করতে পারতেছে মেইন রোড দিয়ে। এবং পাড়ার রোডগুলা এখনও গাড়ি চলাচলের মানে উপযোগী না তা নয়, গাড়ি চলাচল করে। যাদের ইমার্জেন্সি তারা তো আসছেই। এই যে দেখতেছেন আপনারা একটি গাড়ি, সবার কিন্তু উইন্টার টায়ার আছে। যারা স্নোতে গাড়ি চালায় তাদের কিন্তু উইন্টার টায়ার আছে। উইন্টার টায়ার বলতে আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাচ্ছি যে স্নোর মধ্যে গাড়ি চালালেও গাড়ির চাকা স্লিপ করবে না, এটাই আর কি। যে আপনারা দেখতেছেন চতুর্দিকে স্নো স্নো আর স্নো। আমি আপনাদেরকে দেখাইতেছি কানাডার বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন ধরনের স্নো পড়ে থাকে। অন্টারিওতেও স্নো পড়ে, প্রচুর স্নো পড়ে। তো সেই হিসাবে নোভাস্কোশিয়া, এরপর সাসকাচুয়ান, ক্যালগেরি এগুলোতে সবচেয়ে বেশি স্নো হয়। আর অন্টারিওতে স্নো হয়, তবে ওগুলা থেকে একটু কম আর কি। যে প্রভিন্স, অন্যান্য যে প্রভিন্সগুলো বললাম সেই প্রভিন্সগুলো থেকে একটু কম পড়ে, এই আর কি। তো এই যে আপনারা দেখতেছেন সামনে, ওটা হচ্ছে গটেইনের লাইন। গটেইনের লাইনেও প্রচুর পরিমাণে স্নো পড়েছে, এখনও স্নো পড়তেছে। তো যাই হোক, এখন আপনাদেরকে নিয়ে যাই আমি হাইওয়ে না অ্যাকচুয়ালি, বাট এটা হচ্ছে একটা বড় অ্যাভিনিউ আর কি। এটা টেম্পুট অ্যাভিনিউ। এই অ্যাভিনিউতে প্রচুর গাড়ি চলাচল করে। সেই কারণে এখানে গাড়ি চলাচলের কারণেই অনেকটা স্নো স্থায়ী থাকতে পারে না আর কি। এই যে দেখেন বিভিন্ন অ্যাভিনিউগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রচণ্ড স্নো। আসলে যদিও দেখতে সুন্দর মনে হয়, সব দিকে সাদা। এই যে আমাদের দেশে একটা টেলিভিশনে বিজ্ঞাপন ছিল না, সাদা সাদা আরও সাদা, এর চেয়ে বেশি সাদা। এটাই হচ্ছে সাদা সাদা আরও সাদার মতোই। এই অ্যাডভার্টাইজমেন্টের সাথে মিলে যায় অনেকটা, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রকৃতপক্ষে এখানে কিন্তু চলাচল করাটা অনেক কঠিন। স্নো যখন পড়ে তখন যে বাজার এখানে চলাচল করে তাদের জন্য অনেকটা কঠিন হয়ে পড়ে। যাই হোক, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন আর উপভোগ করুন কানাডার সৌন্দর্য, স্নো এবং সেই সাথে কষ্টের পরিবেশও। যে আপনারা দেখতে পারতেছেন, এটা একটা বাঙালি অধ্যুষিত এরিয়া। এখানে প্রচুর বাঙালিরা থাকে, প্রচুর বাঙালিদের বাড়িঘর এখানে। এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আড্ডা রেস্টুরেন্ট। আড্ডা রেস্টুরেন্টটা হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্ট। এটা একটা প্রচুর বিজি রেস্টুরেন্ট, এখানে প্রচুর বিজি হয়। বিশেষ করে বাঙালিরা এখানে আসে, খাবার খায়, এখানের খাবার উপভোগ করে। বিশেষ করে বাঙালি পরিবেশের খাবার অত্যন্ত ভালো, সুস্বাদু খাবার। এজন্য অনেক বাঙালিরা এখানে খাইতে আসে দূর দূরান্ত থেকে। আর আমি আসলে স্নোয়ের জন্য
বেশি দূর যেতে পারবো না। একটু সামনে গেলে আছে এখানে লবঙ্গ নামে একটা বাঙালি রেস্টুরেন্ট, এটাও খুব পপুলার, অনেক ভালো খাবার দাবারের ব্যবস্থা আছে এখানে। আর বিশেষ করে এখানে যে যারা বাঙালি থাকে তাদের বাসা বাড়িগুলা এই আশেপাশেই। যে আপনারা দেখতেছেন গাড়িগুলো চলাচল করতেছে, কিন্তু গাড়ির উপরে প্রচণ্ড পরিমাণে গাড়ির ভিতরে প্রচণ্ড পরিমাণে গাড়ির উপরে স্নো পড়ছে। এই যে আপনারা দেখতেছেন সিগন্যাল পড়ছে, আমরা রাস্তা পারাপার করছি। এই প্রথমে একটা মানুষের হাঁটার ছবি আসবে যখন সিগন্যাল পড়ে, তারপর আসবে সেকেন্ড। ওই সেকেন্ডগুলো যতক্ষণ স্থায়ী থাকবে এর মধ্যে আপনি পেরিয়ে যেতে হবে, এর মধ্যে আপনার পেরিয়ে যাওয়ার রাইড আছে। গাড়ি যখন সবুজ সিগন্যাল পড়বে তখন আপনি আর যেতে পারবেন না। দেখেন এখানে চিনার উপায় নাই যে আসলে এখানে পরিবেশটা কেমন, এটা আসলে কেমন। এই চতুর্দিকে স্নো পড়ে একাকার হয়ে গেছে। দেখেন গাড়ি চলতেছে, এই যে রোডওয়েতে গাড়িগুলো উঠে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন গাড়ির চাকার দাগ আছে, এগুলো কিন্তু খুব রিক্সে উঠতে হয়। যদি উইন্টার টায়ার না হয় তাহলে কিন্তু এদিকে উঠা খুবই কঠিন। এইভাবে চলতে থাকলে যদি একটানা 5-7 দিন চলে, দেখবেন যে এদিকে একদম চলাচলের অনুপযোগী হয়ে যাবে। তো ভাগ্য ভালো এখানকার সিটির লোকজন এসে রাস্তা পরিষ্কার করে দিয়ে যায়, বিদায় রাস্তাগুলোতে গাড়ি চলাচল করতে পারে, না হয় কিন্তু এখানে জনজীবন একদম অচল হয়ে যেত। তখন চতুর্দিকে স্নো স্নো আর স্নো। আর মেইন রোডগুলোতে গাড়ি চলাচলের কারণে অনেকটা স্নো রিমুভ হয়ে গেছে, অনেকটা আবার আছেও। এটা মনে হয় প্রথম দিকে একবার সিটির লোকজন এসে পরিষ্কার করে দিয়ে গেছে। এই যে এক পাই সাইকেল নিয়ে যাচ্ছে, অনেক রিক্সে যাইতেছে। আপনারা দেখেন তার একটি পা কিন্তু দুই পাই নিচে আছে, দুটি পাই নিচে। এই হচ্ছে টরন্টোর অবস্থা, কানাডার অবস্থা। আসলে এখানকার উইন্টার সিজন মানুষের জন্য খুবই মারাত্মক। বিশেষ করে যেদিন অতিরিক্ত স্নো হয় সেদিন চলাফেরা করাটা অনেক কঠিন হয়ে পড়ে, জনজীবন স্থবির হয়ে পড়ে। যাদের গাড়ি আছে জরুরি প্রয়োজনে তারা বাইর হয়, গাড়ি ছাড়া কিন্তু বাইরে লোকজন খুব বেশি পাওয়া যাবে না। এই যে আপনারা দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে দূরে থেকে, এক ভাই স্নো পরিষ্কার করতেছে শাবল দিয়ে। শাবল বলতে ওই যে যেটাকে আমরা বেলচা বলি, বেলচা দিয়ে স্নো পরিষ্কার করতেছে। তার ড্রাইভওয়ে পরিষ্কার করে ঘর থেকে বাইরে হওয়ার সময় স্নো পরিষ্কার করে করে বাইরে দুইজন তারা স্নো পরিষ্কার করে করে ড্রাইভওয়েটা পরিষ্কার করতেছে। এই হচ্ছে আসল কানাডা, এটাই হচ্ছে আসল কানাডার আসল রূপ। আপনারা উপভোগ করুন, দেখুন। যদিও এখানে সুন্দর উপভোগ করার মতো আমি আপনাদেরকে দেখাইতেছি, কিন্তু এখানে যে আমি হাঁটতেছি খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট করে হাঁটতে হচ্ছে। তার মানে কি বলবো আপনাকে, 1 কিলোমিটার জায়গা হাঁটার পরে আপনার মধ্যে অনেকটা ক্লান্তি চলে আসবে। কি বলবো, ধরেন কার সাথে উপমা দেবো, ধরেন কোনো কৃষি জমিতে যদি কাদা থাকে, এই কাদা অতিক্রম করে যাইতে যে পরিমাণ কষ্ট হয়, এখানে স্নো অতিক্রম করতে তার চেয়ে বেশি কষ্ট হয়। কেন জানেন, কাদাগুলা কিন্তু পা পিছলায় কম, এখানকার স্নোতে কিন্তু পা পিছলায়। যদি স্লিপারি বুট না হয় তাহলে চলাটা অনেক কঠিন। এই হচ্ছে কানাডার অবস্থা, অন্টারিওর অবস্থা, টরন্টোর অবস্থা আমি আপনাদেরকে দেখাইলাম। আমরা একটা জরুরি প্রয়োজনে আসছি। এই যে আপনারা দেখতেছেন সামনে একটা ফার্মেসি আছে, বাংলাভাষী একজনের ফার্মেসি। এখানে লেখা আছে সুন্দর করে, আপনারা দেখতে পারতেছেন, আমরা বাংলায় কথা বলি। ভালো লাগে প্রবাসীর মাটিতে যখন আমাদের দেশি ভাষার চর্চা হয়, দেশি ভাষায় কথা লোকজন বলে, এবং দেশি ভাষা সাইনবোর্ডে লিখে রাখে যে এখানে বাংলা কথাবার্তা বলা যায়।
আসলে সচরাচর আমরা হয়তো, আমার কথা বলছি, আমি খুব ভালো ইংলিশ বলতে পারি না, কিন্তু যে বাজারে এখানে আসে ইংলিশ তাদের জন্য বাধ্যতামূলক হয়ে যায়, শিখতে হয়। তো সচরাচর আমরা চলতে গেলে ইংলিশই চলতে হয়, চলাফেরা করতে হয়। আমি আসলে খুব ভালো ইংলিশ বলতে পারি না, তারপরও চেষ্টা করতেছি অনেকটা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দিন দিন ইমপ্রুভ হচ্ছে আর কি। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের পরিবেশ ভালো রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে।